চিকেন তন্দুরি খেতে তোমরা সবাই কম বেশি ভালোবাসো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন তন্দুরি রেসিপি, খুব সহজে। কিন্তু আজকের রেসিপিটা হবে মাইক্রোওয়েভে। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তন্দুরি চিকেনের পিসগুলো কিন্তু এভাবে কাটাতে হবে। সেটা তোমরা দোকানেও কাটাতে পারো, আবার বাড়িতে এসেও কাটতে পারো। তারপরে ছুরি দিয়ে এভাবে কিন্তু চিড়ে দিতে হবে যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার আমি একটা মশলা ঘরেই বানিয়ে নেব, যেটাকে বলে তন্দুরি মশলা। তন্দুরি মশলা কিনতে পাওয়া যায়, যদি হাতে কম সময় থাকে তাহলে অবশ্যই তোমরা কিনেও নিতে পারো। তো এখানে কি কি আছে আমি সেটা বলে দিই। এখানে রয়েছে গোটা জিরে, গোটা মৌরি, গোটা গোলমরিচ, আর গোটা হচ্ছে তোমার যত যে স্পাইসেসগুলো রয়েছে, যেমন গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার যে একটা মশলা হয় সেটা, আর জায়ফল, জয়িত্রী, গোটা শুকনো লঙ্কা আর গোটা ধনে। তো এই যে জিনিসগুলো তোমরা দেখছো, এগুলোকে কিন্তু কড়াইতে ভালো করে নেড়ে নিয়ে তারপর গুঁড়ো করতে হবে। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে তোমাদের তন্দুরি মশলা। কত সহজে তোমরা তন্দুরি মশলা ঘরেই বানিয়ে নিতে পারো। আর যদি বানাতে না চাও বা কম সময় থাকে তাহলে কিনেও নিতে পারো। তো এটা হলো টক দই, দেখে বুঝতেই পারছো। তো টক দইটা কিন্তু বাটিতে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এইগুলো ভালো করে মিক্স করে নেব, কারণ এটা ম্যারিনেশনের সময় কিন্তু কাজে লাগবে। আর এখানে সামান্য চিলি ফ্লেক্স আমি অ্যাড করেছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এবার আমি যে পেস্টটা তৈরি করব, এইটা কিন্তু আমি আমার মাংসর সাথে ম্যারিনেশনে ইউজ করব। তো চলো পরপর দেখাই। আর এই যে আমার পুরো স্পাইসেসগুলো কিন্তু আমি গুঁড়ো করে রেডি করে নিয়েছি, এটা নেক্সট সময় আমার কাজে লাগবে। এবার এসেছি আমি পেস্ট তৈরি করব একটা, সেই জন্যে সেটা হলো রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আদার একটা পেস্ট। তো কাঁচা লঙ্কা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে সেই মশলাটা ইউজ করলাম, টক দইয়ের পেস্টটা ইউজ করলাম, আর পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও কিন্তু আমি ইউজ করব। ভালো করে ম্যারিনেট করে কিন্তু যদি পারো অ্যাটলিস্ট 24 আওয়ার্স রাখতে পারো। যদি কম সময় থাকে মিনিমাম চেষ্টা করো 5 ঘন্টা অ্যাটলিস্ট রাখার। এবার আমি এর মধ্যে একটু সামান্য সাদা তেল ইউজ করব, যাতে এর মধ্যে যে ময়েশ্চারটা সেটা থাকে এবং জুসি একটা ভাব আসে। মাইক্রোওভেনে যারা করতে চাইছো তারা কিন্তু, যাদের চারকোল মাইক্রোওয়েভ, তারা এইভাবে করবে। চারকোল অপশানটা টিপবে, একবার ঘোরালে দেখবে এক আসছে এবং অটোমেটিক কিন্তু মাইক্রোওয়েভ হিটটা নিয়ে নেবে, মানে কতটা টেম্পারেচার দেওয়া দরকার সেটা অটোমেটিক সেট হয়ে যাবে। আমি এইভাবে করছি, আমি রোটেসারি ইউজ করিনি, তার কারণ রোটেসারিতে এগুলো হ্যাং করালে একটু হেভি হয়ে যেত, তাই আমি করিনি। যাদের কাছে এরকম বুক আছে, বুক তো সবার কাছেই থাকে, বাট যদি তোমাদের কাছে এখনও সেটা থেকে থাকে তাহলে দেখবে মুর্গ তন্দুরি বলে 31 নম্বর পেজে এই তোমরা অপশানটা পাবে, আর সেইখানে পুরো ডিটেলসে লেখা আছে কি করে তোমরা মুর্গ তন্দুরি করবে। তো আশা করছি ভালো লাগবে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং।